বিশ্বায়নের এই যুগে মানুষ পড়াশোনা, চাকরি বা ভ্রমণের সূত্রে যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে, তখন ভালোবাসাও সীমান্ত মানছে না। প্রযুক্তির উৎকর্ষে আজ ভিনদেশি মানুষের সঙ্গে বন্ধুত্ব যেমন সহজ, তেমনি বিয়েও। আর সেই বিয়ের মাধ্যমেই অনেকেই পেয়ে যাচ্ছেন নতুন দেশের নাগরিকত্ব। যেমন দক্ষিণ ইউরোপের দেশ স্পেন, যেখানে স্প্যানিশ নাগরিককে বিয়ে করে মাত্র 1 বছরের বসবাসেই নাগরিকত্বের আবেদন করা যায়। শুধু তাই নয়, একবার স্পেনের নাগরিকত্ব পেয়ে গেলে লাতিন আমেরিকা, ফিলিপাইন ও পর্তুগালের নাগরিকত্ব সহজলভ্য হয়ে ওঠে। শর্ত খুব সহজ: বৈধ বিয়ের সনদ, একসঙ্গে বসবাসের প্রমাণ ও স্প্যানিশ ভাষা ও সংস্কৃতির সাধারণ জ্ঞান। আবার ফুটবল প্রেমীদের প্রিয় দেশ আর্জেন্টিনায়ও নিয়মটা তুলনামূলকভাবে সহজ। আর্জেন্টাইন নাগরিককে বিয়ে করে 2 বছর বৈধভাবে থাকার পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। মেক্সিকোতেও একই নিয়ম, এবং এখানকার বড় সুবিধা হলো আপনি আগের দেশের পাসপোর্ট ছাড়াই দ্বৈত নাগরিকত্ব ধরে রাখতে পারেন। তুরস্ক, যা বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন ও বিনিয়োগ গন্তব্য, যেখানেও বিয়ের পর 3 বছর বৈধ দাম্পত্য জীবনের প্রমাণ থাকলেই নাগরিকত্বের আবেদন সম্ভব। ভাষা বা সংস্কৃতি জানার শর্ত এখানে নেই। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তুর্কি পাসপোর্ট দিয়ে পৃথিবীর 110টিরও বেশি দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। পশ্চিম আফ্রিকার দ্বীপরাষ্ট্র কেপ ভার্ডেতে তো নাগরিকত্ব আরও সহজ। কেবল বিয়ে করলেই নাগরিকত্বের আবেদন করা যায়। বসবাসের কোনো সময়সীমা নেই, তবে থাকতে হবে বৈধ বৈবাহিক সনদ এবং সম্পর্কের সত্যতা। এদিকে ইউরোপের কঠোর অভিবাসন নীতির দেশ সুইজারল্যান্ডেও প্রেম ও বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া সম্ভব। শর্ত হলো 3 বছর বৈধভাবে বিবাহিত থাকা ও 5 বছর দেশটিতে বসবাস, অথবা দেশের বাইরে থাকলে 6 বছর দাম্পত্য সম্পর্ক থাকলেই আবেদন করা যায়। তবে সুইস সমাজে অন্তর্ভুক্ত হওয়ার প্রমাণ দিতে হয়, যেমন ভাষা জানা, সংস্কৃতিতে অংশগ্রহণ এবং অপরাধমুক্ত জীবনযাপন। বিশ্বের বিভিন্ন দেশে এই নিয়মগুলো বৈধভাবে নাগরিকত্ব পাওয়ার একটি বিকল্প পথ হয়ে উঠেছে। তবে প্রতিটি দেশেরই রয়েছে কিছু নির্দিষ্ট শর্ত ও যাচাই বাছাইয়ের প্রক্রিয়া। বিয়ে যে কেবল প্রেমের মাধ্যম নয়, বরং জীবনের নতুন পরিসরের দরজাও খুলে দিতে পারে। এখন সেটাই প্রমাণ করছে এই বৈশ্বিক বাস্তবতা। শরীফ রাহাত, নিউজ ডেস্ক, হ্যালো বাংলা।